আজ জঙ্গলে যেন উৎসবের ঢেউ, কারণ আজ সিংহ মামার বিয়ে। জঙ্গলের রাজা সিংহরাজা নিজেই সবার বাড়ি বাড়ি নিমন্ত্রণ পাঠিয়েছেন। বিয়ের কোণে হল সুন্দরী সিংহী সুন্দরী। খবর ছড়িয়ে পড়তেই জঙ্গলের সব প্রাণী দারুণ খুশি। হাতি কাকু বলল, আজ কিন্তু আমি ঢাক বাজাবো। বানর দাদা গাছে গাছে লাফিয়ে বলল, আমি আলো সাজাবো, রঙিন ফুল দিয়ে পুরো বন সাজিয়ে ফেলব। হরিণী বোনেরা বনের মাঝখানে বড় মাঠ পরিষ্কার করে মণ্ডপ বানালো। ময়ূর তার পেখম মেলে নাচের প্রস্তুতি নিল। টিয়া পাখি আর কাক মিলে গানের দায়িত্ব নিল। এদিকে ইঁদুর দাদা খুব ব্যস্ত। সে রান্নাঘরে চুপি চুপি ঢুকে দেখছে কত রকম খাবার। বড় বড় হাঁড়িতে রান্না হচ্ছে খিচুড়ি, ফলের চাটনি, মধু মাখা ফল আর বাদাম। ভাল্লুক কাকু মধুর কলসি পাহারা দিচ্ছে, যেন কেউ আগে থেকে না খেয়ে ফেলে। বিকেলে শঙ্খধ্বনি শোনা গেল। হাতি কাকু ঢাক বাজাতে শুরু করল, ধুম ধুম ধুম। বন কেঁপে উঠল আনন্দে। সিংহ মামা সোনালি কেশর ঝলমল করে মণ্ডপে এলেন। সবাই বলল, রাজা মামা কি সুন্দর লাগছে। কিছুক্ষণ পর সুন্দরী সিংহী লাজুক মুখে এলো। চারদিক ফুলের গন্ধে ভরে গেল। পাখিরা আকাশে উড়ে ফুল ঝরাতে লাগল। বানর দাদা এত খুশি যে উল্টো হয়ে ঝুলে পড়ল। বিয়ের সময় হঠাৎ ছোট্ট খরগোশছানা কাঁদতে লাগল। তার ফুলের মালা হারিয়ে গেছে। সবাই একটু চিন্তায় পড়ল। তখন বুদ্ধিমান শিয়াল খুঁজতে বেরোল। কিছুক্ষণ পর দেখা গেল মালাটা গিয়ে পড়েছে এক ঝোপের নিচে। শিয়াল সেটা এনে খরগোশকে দিল। খরগোশ হাসতে হাসতে বলল, আজকের দিনটা একদম নষ্ট হতে দিইনি। অবশেষে মন্ত্র পড়ে বিয়ে সম্পন্ন হলো। সবাই হাততালি দিল। ময়ূর নাচল, টিয়া গান গাইল, হাতি ঢাক বাজালো। রাতের আকাশে পূর্ণিমার চাঁদ জ্বলজ্বল করছিল। শেষে সিংহ মামা বললেন, আজ তোমরা সবাই আমার পরিবার। এই বন আমাদের সবার। সব প্রাণী মিলে আনন্দে ভোজ খেলো আর গান গাইতে গাইতে রাত কাটালো।